আচ্ছা পাখি, ভালোবাসা মানে কি জানো তুমি? ভালোবাসা হচ্ছে অদ্ভুত একটা অনুভূতি, যেই অনুভূতিতে তুমি নিজেই নিজেকে খুঁজে পাবে না। ভালোবাসা মানে শুধু প্রিয় মানুষটার হাত ধরা না, ভালোবাসা মানে তার থেকে দূরে থেকেও প্রতিটা মুহূর্তে তাকে অনুভব করা। তুমি আমার সেই মানুষ যাকে দূর থেকে দেখলেও মন ভরে যায়, তার কাছে এলে পুরো পৃথিবীটা থেমে যায়। তোমার চোখের মলিনতা, তোমার উপস্থিতি আমার জীবনের প্রতিটা অনুভূতিকে নতুন করে বাঁচিয়ে তোলে। আর তোমার না বলা কথাগুলো তোমার চোখের দিকে তাকিয়ে বুঝে ফেলি আমি। তোমার নীরবতাও আমার কাছে অমূল্য এক গল্পের মতো। জানো, কখনো কখনো মনে হয় তুমি আমার জন্যই এই পৃথিবীতে এসেছো। ভাগ্য যেন নিজ হাতে লিখে রেখেছে আমাদের এই অদ্ভুত সুন্দর সম্পর্কটা। তোমার হাসির মাঝেও আমি শান্তি খুঁজে পাই। তোমার কাঁধে মাথা রাখলে মনে হয় সব কষ্ট যেন হারিয়ে যায়। পৃথিবী যতই ব্যস্ত হোক না কেন, আমার হৃদয়ের সব থেকে গভীরে শুধু তোমার জায়গা থাকবে আজীবন। তুমি শুধু আমার আবেগ না, তুমি আমার আত্মার সঙ্গী, আমার জীবনের সবচেয়ে মূল্যবান অনুভূতি। তুমি নিজেও জানো না আমি তোমাকে কত করে চাই, কতটা ভালোবেসেছি তোমায়। সত্যি বলছি, তোমাকে আমি অনেক গভীরভাবে ভালোবেসেছি। সারা জীবনেও এই ভালোবাসাটা হয়তো আর কারো প্রতি কোনো দিন জন্মাবে না। যদি এমন কোনো নিয়ম থাকতো যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরেও পরপারে দুজনকে একসাথে রাখার বিধান আছে, তবে তুমি শুনে নাও, আমার মতো ভাগ্যবান কেউ হতো না এই পৃথিবীতে। তুমি একটু ভেবে দেখো তো, আমাদের সেই শুরুর দিনের কথা। কতই না সুন্দর ছিল আমাদের শুরুর দিনটা। কখনো ভেবে উঠতে পারিনি, কল্পনাতেও আসেনি যে শুরুর দিনটা এই রকম হবে। জানো, সেই দিন থেকে শুরু করে আজ অবধি তোমাকে যে কতটা ভালোবেসেছি, সেটা আমি তোমাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তবে তোমাকে ভালোবেসে আমি এতটুকু বুঝতে পেরেছি, তুমি আমাকে আসলে কতটা ভালোবেসেছো, কতটা ভালোবেসে কাছে টেনে নিয়েছো। আমার প্রতি তোমার নিঃস্বার্থ ভালোবাসা আমি বুঝতে পেরেছি। আমি সত্যিই বুঝতে পেরেছি তুমি আমাকে পাগলের মতো ভালোবাসো। বিশ্বাস করো, আমিও তোমাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। কিন্তু তফাৎটা, আমি সত্যিই ভালোবাসি, আর তোমারটা শুধু অভিনয়ে ভালোবাসা। তোমার মনে আছে, আমাদের একসাথে থাকার কথা ছিল মৃত্যুর আগ পর্যন্ত, অথচ তুমি হয়ে গেলে ক্লান্ত আর আমি হলাম ব্যর্থ। আমাদের দুজনের মাঝে দূরত্ব বাড়লো, তুমি ভুলে গেলে আমায়, আমি মনে রাখলাম তোমায়। আমি তোমাকে দোষ দিই না, কারণ আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতির আর হয়তো নিজেরই। সব কিছু ঠিক থাকার পরেও কেন যেন সব এলোমেলো হয়ে গেল। দোষ দিই নিজের ভাগ্যকে, যে ভাগ্য কখনো আমার মনের কথা বুঝলো না। আমি চেয়েছিলাম শান্তি, ভালোবাসা আর একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট, অভিমান আর একাকিত্ব। আমি চেয়েছিলাম তোমাকে জীবনের অংশ বানাতে, কিন্তু ভাগ্য চাইলো আমাকে একা ফেলে দিতে। তোমার প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা জোর করে হয় না। কিন্তু কষ্ট হয় এই ভেবে, যদি ভাগ্য সহায় হতো তাহলে হয়তো আমার গল্পটা অন্যরকম হতো। আজও প্রতিদিন নিজেকে প্রশ্ন করি, কোথায় ভুল করলাম? উত্তর পাই না। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখা, হয়তো ভুলটা ছিল ভাগ্যের ওপর ভরসা করা। একদিন তুমি বুঝবে, তুমি ঠিকই বুঝবে, সবাই ভালোবাসে কিন্তু আমার মতো নয়। আমি অভিমান করে থাকবো, আর আমার শখের মানুষটা এসে আমার অভিমান ভাঙাবে। অতটাও ভাগ্যবান হয়তো আমি নই। জানো, খুব শখ ছিল আমার মন খারাপের সময় তুমি আমার হাসির কারণ হয়ে থাকবে। আমি রাগ করলে তুমি আমার রাগ ভাঙাবে। কি নির্বোধ না আমি! সব শখ যে পূরণ হয় না, সেটা আমি ভুলেই গেছি। জানো, আমি আমার সর্বস্ব তোমার মাঝে বিলিয়ে দিয়েছিলাম, তোমার সাথে একটু সুখে থাকার স্বপ্ন দেখেছিলাম।
কিন্তু আফসোস, তুমি তোমার ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারলে না। তুমি হয়তো জানো না, যত্নে ভালোবাসা বাড়ে আর অবহেলায় দূরত্ব বাড়ে। তাই তো তুমি যত্ন করে আগলে রাখতে পারোনি। তবে আমি কিন্তু তোমাকে দোষ দিচ্ছি না, এটা হয়তো আমার ভাগ্যেরই দোষ। তাই আমি নিজ ইচ্ছায় দূরে সরে গেলাম। ভালো থেকো, খুব ভালো থেকো তুমি। আমি অপেক্ষা করব, তবে তোমার জন্য নয়, সেই দিনটার জন্য যেদিন তুমি মন থেকে বুঝতে পারবে আমার মতো নিঃস্বার্থভাবে কেউ কখনো তোমাকে ভালোবাসেনি, আমার মতো ভালো তোমার কখনো কেউ চায়নি। আমি তোমাকে হারানোর ভয়ে যতটা পাগলের মতো ছটফট করি, কেউ তোমাকে হারানোর ভয়ে কখনো আমার মতো ছটফট করেনি। তুমি আমার মানসিক সুখ ছিলে।